সম্মানিত দর্শক, দেখতেই পাচ্ছেন রাজীব ডেইরি ফার্ম। এটি হলো কাউন্দিয়া সাভারে অবস্থিত। তো একটি বিল্ডিংয়ের নিচতলায় আসলে গরুর খামার। তো এরকম একটি শেড কিভাবে আপনারা তৈরি করতে পারেন সেসব বিষয়ে বাস্তব জ্ঞান, গাভী পালন সম্পর্কে বিস্তারিত তথ্য, তাছাড়া এই খামারের যে গাভীগুলো আছে এখান থেকে হয়তোবা দু একটি বকনা বাছুরও আছে বিক্রি করার মতো, সেসব বিষয়ে আজকের প্রতিবেদনে আমরা জানানোর চেষ্টা করব। তাছাড়া নতুন যারা আসলে গাভীর খামার শুরু করবেন কীভাবে শুরু করতে পারেন সেসব বিষয়ে আমরা একটু জানার চেষ্টা করব। তো প্রথমে দেখতে পাচ্ছেন তার খামারটি, তার গরুগুলো আপনারা দেখছেন, আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। তার চারিগুলো দেখছেন আসলে কিভাবে গরুকে লালন পালন করছে, আপনারা দেখুন। তো আমরা প্রথম থেকে গরু পরিচিতি নিয়ে আসছি, আপনাদেরকে জানানোর চেষ্টা করব উদ্যোক্তার কাছ থেকে আসলে গরুগুলো উনি কীভাবে লালন পালন করছেন, এখন তিনি কেমন আছেন। দানাদার খাদ্যের দাম বেশি, আসলে অনেক খামারই বলে লসে আছেন, আসলে তিনি কেমন অবস্থায় আছেন সেসব বিষয়ে আমরা একটু জানার চেষ্টা করব ওনার কাছ থেকে। তো আমরা কথা বলছি ওনার সাথে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আপনার নাম? শেখ মোহাম্মদ সালাউদ্দিন। তো ভাই আপনার খামারটি ঠিকানাটা বলেন তো। এটা বর্তমানে হলো কাউন্দিয়া বাগসাতরা। কাউন্দিয়া বাগসাতরা। তো আপনি তো গাভী পালন শুরু করলেন একটি বিল্ডিং এর নিচে, আমরা দেখছি সুন্দর একটি পরিকল্পনা করে বিল্ডিং এর নিচতলায় আন্ডারগ্রাউন্ডে নাকি খামারটি তৈরি করলেন। এই বিল্ডিংটা কি আপনার নিজের না ভাড়া? না, আমি ভাড়া নিয়েছি। এটা ভাড়া নিয়েছেন। আচ্ছা, তো এই আইডিয়াটা কিভাবে আসলো যে একটা বিল্ডিং এর নিচে এটি খামার তৈরি করা যায়? না, এটা তো আমার অনেক দিনের পরিকল্পনা এবং আমার অনেক দিনের এই প্রতিষ্ঠান এটা। আচ্ছা, অনেক দিনের পরিকল্পনা, অনেক দিনের প্রতিষ্ঠান। তো এই খামারটা কি আপনি নিজে তৈরি করে নিয়েছেন নাকি? না না, এটা আমি বর্তমানে ভাড়া নিয়েছি। আপনি শুধু ভাড়া নিয়েছেন? জি। তো কত টাকা ভাড়া দিচ্ছেন এটা? এটা বর্তমানে প্রায় আপনি ভাড়া দিতে হয় 10,000। বিদ্যুৎ বিল আছে, পানির বিল আছে। জি। তারপরে যখন আপনি গাভীর খামার শুরু করলেন, কয়টা গরু দিয়ে শুরু করলেন, কত সালে? না, এটা আমার প্রায় ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান হিসাবে আমার আমার নানারা করতো, নানি করতো, মায়ে করতো, মানে আব্বারা করতো, এখন আমি বর্তমানে করি। আচ্ছা, তো আমরা 80 বছরের ইতিহাস আমাদের। 80 বছরের ইতিহাস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ভবিষ্যৎ পরিকল্পনা কি গাভীর সাথে থাকবেন কিনা? আশা করা যায়, এটা তো আশা করা যায়। তো আমাদেরকে একটু গাভী পরিচিতি দেখান আপনি এবং গাভীর জাতগুলো সম্পর্কে একটু জানান। আমরা যে এই যে গাভীটা দেখছি এটা আসলে কোন জাতের গাভী? এটা হলো আপনার ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান। তো এটা দেখে চিনার উপায়টা কি আসলে? এটাও আপনার রংটা হবে কালো সাদা। কালো সাদা। তো অনেক খামারি, দু একজন খামারি বলে যে এই যে কালো সাদা রং হলো শাহিওয়াল হয় বা অন্য জাত হইতে পারে। না না, আপনার এটা শাহিওয়াল হবে কালো। কালো হবে, শুধু কালো। আর জার্সি হবে লাল। জার্সি হবে লাল। আচ্ছা, তো এটা কত লিটার দুধ দিচ্ছে? এটা বর্তমানে প্রেগনেন্ট। এটা প্রথম মা হবে, মানে প্রথমবার বাচ্চা দিবে। এই ধরনের গাভী গরু কি বিক্রি করেন নিজের থেকে? আমি বিক্রি করি না, অনেকে বিক্রি করে। এখন আমার এটা লালন পালন করতে, ছোট বাচ্চা থেকে আমি লালন পালন করতেছি। মানে বাচ্চা থেকে গাভী তৈরি করে নিজেই নিচ্ছেন। যেহেতু বর্তমানে একটা প্রচুর আসলে গাভীর সংকট, যে ভালো জাতের গাভী পাওয়া যাচ্ছে না বাজারে, এটা কত সত্য? আচ্ছা, এটা মিথ্যা না। সেই জন্য আপনার পরিকল্পনাটা কি করতেছেন একটু বলবেন? এই জন্যই আমি ছোট বাচ্চা থেকে ওকে আস্তে আস্তে লালন পালন করে বড় করে তৈরি করে নিতে পারলে, মা করে নিতে পারলে এটা সবচেয়ে বেস্ট। এটাই সবচেয়ে বেস্ট। এটাই সবচেয়ে বেস্ট। আচ্ছা, তারপরে যে গাভীটা দেখতেছি এগুলো তো বিক্রি করবেন না আপনি নাকি? না। পরে এই গাভীটা দেখতেছি এটা কয় দাঁতের? এটা আপনার এটা 5 বছরের মা। 5 বাচ্চার মা, মানে 5টি বাচ্চা দিয়েছে আপনার এই জায়গায়। এটাকে কি গাভী তৈরি করছেন না কিনা? এটা না, এটা আমার কিনা ছিল। কত টাকা দিয়ে কিনেছিলেন? এটা আমি কিনে আনছিলাম 1,80,000 টাকা। কত লিটার দুধ পেলেন যখন কিনে আনলেন? তখন ছিল 16 লিটার। 16 লিটার। আর এখন বর্তমানে 5টা বাচ্চা দেওয়ার পরে কত লিটার দুধ দিচ্ছে? এখন 18-20। 18 থেকে 20 লিটার দুধ দিচ্ছে যখন বাচ্চা দেয়। আচ্ছা, তো যখন এই যে বাচ্চাটা দেয় 18 থেকে 20 লিটার যে দুধটা দেয়, এটা কতদিন দেয় আসলে? এটা আপনার মিনিমাম বাচ্চা দেওয়ার এই 2 মাস গ্যাপ থাকে। 2 মাস? আচ্ছা, 2 গ্যাপ থাকে। আবার ওখানে 2টা গরু আছে আমার, ওটা বাচ্চা দিবে। যেমন সকালে দুধ দোয়াইলাম, আপনার দুপুরে বাচ্চা দিল, দুপুর দুধ দোয়াইলাম, বিকেলে বাচ্চা দিল, মানে সারা বছরই আছে। দুধ বন্ধ করলে আরো ম্যাস্টারের সম্ভাবনা থাকে। ওই সমস্ত গরুগুলা ফুল ফ্রিজেন যেটা, জি, ওটা আপনার দুধ বন্ধ করলে কিন্তু আবার ম্যাস্টারের সমস্যা হয়। আচ্ছা, তো আমরা ওটা বন্ধ করি না। জি, ওই গাভীটা একটু দেখি আসলে যে পার্সেন্টেজটা একটু বেটার নাকি? এই যে এটা, জি, এটাকে বলা হয় শঙ্কর। শঙ্কর। এটা কি দুধ বন্ধ হয় না? না, এটা প্রথম বাচ্চার মা। এটা প্রথম বাচ্চার মা। ওর যে মা আছে, জি, আজকে 5 বাচ্চার মা হয়েছে, জি, ও এই পর্যন্ত দুধ বন্ধ করবে না। মানে
12 মাসই দুধ দেয়। এটা 12 মাসে দুধ দেয়। এটা জাতের ধারা হলো এটা। আচ্ছা, তো এটা কি দুধ দিয়েছে? ওর হলো খালা। খালা আত্মীয় স্বজন? এই প্রথম যেটা দেখালাম নাকি এটা? এটাও ওই জাতেরই, এটা কালো হয়েছে। এটা কালো হয়েছে। এটাও 12 মাসে দুধ দেয়। এটা 12 মাসে দুধ দেয়। আচ্ছা, তো এটা কত কেজি দুধ দেয়? এটা বর্তমানে আপনার 16 কেজি দুধ হয়। 16 কেজি 2 বেলায়। প্রথমবার তো। আচ্ছা, প্রথমবার। এটা প্রথমবার। এটা কয় দাঁতের? এটা 2 দাঁতের। 2 দাঁতের। প্রথমবার বাচ্চা দিয়েছে। এটা বাচ্চাটা কোনটা? এটা বাচ্চা ধরে আপনার ওই যে এটা। এই যে এটা। বাচ্চার বয়স কয় মাস? বাচ্চার বয়স বর্তমানে 4 মাস। 4 মাস। মাশাআল্লাহ, তো গ্রোথ তো দেখছি আমরা ভালো আছে, পার্সেন্টেজটা ভালো পেয়েছে। এটার বয়সটা হলো মাত্র 1.5 মাস। মাত্র 1.5 মাস। এটার মাটা কোনটা? এটা মাটা ওই আপনি বললাম তো 5 বাচ্চা। 5 বাচ্চা। প্রথম যেটা দেখালাম আমরা ডিটেল। সেকেন্ড। আচ্ছা, তারপরে গাবিটা দেখি আমরা। এটা হলো এটা বর্তমানে আমার খামারে সবচেয়ে বেশি দুধ দেয়। সবচেয়ে বেশি? মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত লিটার দুধ হয়? এটা 26 লিটার দুধ হয়। 26 লিটার দুধ হয়। তো এই যে সবচেয়ে বেশি দুধের গরু, এই গরুগুলাকে আসলে কন্ট্রোল করতেও অনেকটা দক্ষ হতে হয়, সেই বিষয়ে একটু আমাদেরকে একটু বলেন। কোনটা আবার বলেন? মানে এই যে একটা উন্নত জাতের বেশি দুধ যে গরুগুলো দেয়, তাদেরকে তো পরিচর্যা করতে সময় লাগে বা সব সময় তাদের পিছে লেগে থাকতে হয়। হ্যাঁ, এটা একেবারে চিরন্তন সত্য কথা। তো ওকে টাইম টু টাইম খাওয়াইতে হবে, টাইম টু টাইম গোসল করাইতে হবে, নিয়ম মাফিক ভাবে ওর দুধ দোয়াইতে হবে। একটু এদিক সেদিক হইলে ম্যাস্টারিটির সমস্যা হবে। বেশি দুধের গরুর এই একটা সমস্যা, ওকে সব সময় নিয়ন্ত্রণে রাখতে হবে। নিয়ন্ত্রণের বাইরে গেলে ওকে কন্ট্রোল রাখা যাবে না। তো আমরা এইসব বিষয়ে আরো জানবো। তো আমরা পরের গাবিটা দেখি। এই গাবিটা দেখছি আরো তো পার্সেন্টেজ দেখছি মাশাআল্লাহ আরো ভালো, আরো উঁচা লম্বা, জাতের দিক দিয়ে সব ঠিক আছে নাকি? এটা কি বলা হয় শাহিওয়াল? এটা বলা হয় শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, এটা শাহিওয়াল আর ফ্রিজিয়ান মানে মিক্স আছে। মিক্সড আছে। তো এটা কত লিটার দুধ হচ্ছে? এটা আপনার এটাও 20-22 লিটার দুধ হয়। 20-22 লিটার। 20 থেকে 22 লিটার দুধ হয়। এটা দুধ দেয় কত মাস? এটা আপনি একেবারে বললাম যে বাচ্চা দেওয়ার 1 মাস আগে বন্ধ করতে হয়। বাচ্চা দিয়ে 1 মাস আগে বন্ধ করতে হয়। তো আমরা এই যে এটা বাচ্চাটা হলে ওইটার বাচ্চাটা এটা এখনো দুধ খায়। এখনো দুধ খায়? মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা ইতিহাস। এখনো দুধ খায়। তোর বয়স কত আসলে? এটা বর্তমানে 14 মাস বয়স। 14 মাস বয়স। এর মধ্যে কি ডাকে এসেছে, হিটে এসেছে? হিটে আসছে, ওকে বীজ দেওয়া হয়েছে। মানে হিটে আসছে তারপরে দুধ খায়? হ্যাঁ, ওই ওর মা ওইটা। আচ্ছা, কয়বার ডাকে আসার পরে বীজটা দিবেন? আমি এই আপনার প্রথমটা মিস করছি, সেকেন্ডটাও মিস করছি, তৃতীয়বার আর মিস করিনি। তৃতীয়বারের সময় দিয়ে দিয়েছে? দিয়ে দিছি। এখন কি রেখেছে নাকি? আশা করা যায় ইনশাল্লাহ এটা প্রেগনেন্সি হয়েছে, কারণ 1.5-2 মাস হয়েছে তো। জি, এর মধ্যে আর মিস হয় নাই? আর হিট আসে না। আর হিটে আসে নাই? আচ্ছা, তো এই ধরনের বর্তমান কি বিক্রি করেন কিনা? এটা খুব শান্ত, এটা একেবারে সব দিক দিয়ে শান্ত। এটাকে বলা হয়, এটা হলো অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান, অরিজিনাল ভালো জাতের গাভী। দেখুন দর্শক, এখনো একটা বাচ্চা দেয়নি নাকি? না, দাঁত ভাঙছে? দাঁতও ভাঙে না। দাঁতও ভাঙে না। তো এগুলো তো জাতটা ভবিষ্যৎটা ভালো হবে। হ্যাঁ, এটা মনে করেন আল্লাহর হুকুম হইলে আমার যখন মা ছেলে বা বাচ্চা নিয়ে দাঁড়াবে, কারণ মিনিমাম আমার 4 লক্ষ টাকা দাম আছে। আচ্ছা, তো এখন আর বিক্রি করবেন না এগুলা? না, এটা হলো খামারের ভবিষ্যৎ। যে এটা আমার অনেক স্বপ্ন, অনেক আশা, অনেক আকাঙ্ক্ষা এটার প্রতি। এটা কি বিক্রি করবেন কিনা? জি, এটা আমি কাস্টমার ভালো পাইলে বিক্রি করবো। আচ্ছা, এটা ভালো কাস্টমার পাইলে বিক্রি করবেন। এটার বয়স কত দিন? এটা 2 মাসের ছোট বড়। 2 মাসের ছোট বড়, কিন্তু গ্রোথ এত কম বেশি কেন? এটা আপনার এই সাইজটা ছোট। আচ্ছা, যেমন মানুষের মতো তো গ্রোথে ছোট বড় হাইট কম বেশি হয়। আচ্ছা আচ্ছা, মানে এটার বয়স হলো 12 মাস। এটা আপনি মনে করেন, এটা যে বর্তমানে আমাদের দেশের জন্য 90%। হ্যাঁ, আমাদের দেশের জন্য 90%। আর এটা? আর ওই আপনার এটা যে দেশের জন্ম, হ্যাঁ, ওই দেশের জন্য এটা 70%। 70%। আর এটা আমাদের দেশের জন্য আপনার 70% বা 80%। আচ্ছা, আর আমাদের এখানে বর্তমানে বলা চলে একেবারে 100। প্রায় বলে, মানে অনেক খামারে বলে যে এটা হলো 100%। এইটা 100%। কিন্তু বাংলাদেশে তো আসলে 100% না, সম্ভব না। আমাদের এই দেশে সম্ভব না, কন্ট্রোল করতে পারবো না, কন্ট্রোল করা যাবে না। ওয়েদারের সাথে আমাদের মিলবে না, খাওয়ার সাথে মিলবে না, আবহাওয়ার সাথে ম্যাচ করবে না, পরিচর্যার সাথে ম্যাচ করবে না। আর আমাদের এখানে 100% এইগুলা টিকবে না। জন্ম নিবে, দেখা যাবে সে ভবিষ্যৎবাণী ভালো হবে না, হয়তো দেখা গেল জন্মের পর 2 মাস, 1 মাস বা 15 দিন, 10 দিন পরও মারা যেতে পারে।
এই জন্য আমাদের দেশে 100% বীজ আমরা কোনো ফার্মে ডাক্তাররা দেয় না, কারণ আমাদের দেশে তো 100% টিকবে না। তো এই যে বক্তা বাছুরটা দেখছি, এটা কয় মাস বয়স এটার? এটা আপনার বর্তমানে এটা 1 বছর হয়েছে বয়স। 1 বছর। 1 বছর। আচ্ছা, তো এটা কি হিটে আসছে এখনো? এই সম্ভাবনা আছে কাছাকাছি। কাছাকাছি এই মাস 2 পরে হিটে এসে পড়বে। মাস 2 এর পরে। এটা কিসে দেখে কিভাবে বুঝলেন আসলে? আপনার এটা কিছুতে সিমটম থাকে, আমাদেরকে একটু উচ্চ করে দেখান, আমাদেরকে একটু বুঝান। হ্যাঁ, যেমন এটা আপনার এখানে ওই কিছু ময়লা আসবে, সাদা ময়লা আসবে, তারপরে লেস্টাল আসবে, একটু চিলি করবে, তখনই বোঝা যাবে। তখনই বোঝা যাবে যে এটা হিটে আসছে। ওর গায়ে একটু উত্তেজনা ভাব থাকবে। আচ্ছা, তো এটা যদি এখন কেউ নিতে চায় আপনার খামার থেকে, কেউ একটু লালন পালন করার জন্য, কত দাম হলে এটা বিক্রি করবে? আমি বললাম যে 80-90 হাজার টাকা হলে বিক্রি করবে। 80 থেকে 90 হাজার টাকা হলে বিক্রি করবে। আচ্ছা, তো কেউ যদি কিনতে চায় আপনার এই খামারে কিভাবে সরাসরি আসতে পারে ঢাকা থেকে? আমার ঢাকার গাবতলী থেকে? জি, আমার মোবাইল কন্ট্যাক্ট নাম্বার আছে। তাছাড়া যদি খামারে সরাসরি আসতে চায় আপনার কিভাবে আসতে পারবে? যদি আপনার গাবতলী বাস স্ট্যান্ড আসে, জি, ওখান থেকে আসতে হবে আপনার দিয়াবাড়ি মোড় বলতে হবে। জি, দিয়াবাড়ি মোড় থেকে নদীটা পার হইলে আমার খামার। আমার মনে হয় সালাউদ্দিন ভাই এইটা বললে সবচেয়ে ভালো হয়, যে বড় বাজার মসজিদ থেকে কোষায় পার হয়ে কাউন্দিয়া বাকসাতপুর আইসেই সালাউদ্দিন ভাই অথবা রাজীব ডেইরি ফার্ম। এটা কোন জায়গায় তাহলে বোঝা দেখাই এটা মনে হয় ভালো হয়। আর সবচেয়ে পরিচিত আলোচিত ব্যাপারটা হলো যে বিল্ডিংটা যে ব্যক্তি, সে আমার সম্পর্কে হয় বিআই জহির হাজির বিল্ডিং বললে সবাই। জুয়েল হাজি, জহির হাজি। আচ্ছা, না আপনার তো বেশ নাম ডাক আছে আমরা জানি, আছে, কিন্তু এটা তো যেমন আমার যেখানে জন্মস্থান হরিরামপুর। আমরা একটা জিনিস জানি, সেটা হলো যে আপনার দাদা নানা থেকে এটা আপনাদের পৈতৃক সূত্রে পাওয়া যায় এই জিনিসটাতে, গাভীর যে খামারটা একেবারে নিচে পক্ষে আসে। আপনার ছেলে মেয়েদেরকে এর সাথে ইনভলভ করবেন কিনা? এটা ছেলে মেয়েরা তো অন্য লাইনে চলে গেছে একজন একটা, তবে করবে কিনা আমি জানি না। তবে আমার যে কোথায় আল্লাহ পাক হাতে বাঁচিয়ে রাখে, এবং আমরা জানি আপনার খুব ধৈর্য এবং ধৈর্য সহকারে এগুলোকে লালন পালন করেন আপনি। জি জি জি। তো আপনার ছেলে মেয়ে কয়জন আসলে? আল্লাহর মাল, আমার 1 ছেলে 2 মেয়ে। আচ্ছা, তো আপনি একটু এদিকে চলে আসেন, আমরা একটু এই গরুগুলো দেখি। সালাউদ্দিন ভাই, এখন যেটা জানতে চাচ্ছি যে নতুন খাবার যারা করতে চায় তাদের জন্য আপনার পরামর্শ কি? পরামর্শ, সবচেয়ে বড় পরামর্শ যেটা মেনটা হইলো, এই গরু খামার যে ব্যক্তি করবে তার এটার সম্বন্ধে এক্সপেরিয়েন্স, অভিজ্ঞতা কিছু না কিছু থাকতে হবে আগে। এটা না হলে সম্ভব না। সেই এক্সপেরিয়েন্সটা কিভাবে, কোথায় থেকে নেবে? এটা কিছু কিছু ক্ষেত্রে আপনার এইগুলা আপনার সাবার ডেয়ারি ফার্ম থেকেও প্রশিক্ষণ নেওয়া যায়, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন খামারি থেকেও আপনার কথাবার্তা, আসা যাওয়া, দেখাশোনা, বিভিন্নভাবে এটার সাথে যারা জড়িত আছে এদের সাথে যোগাযোগ রাখলে, মানে যেমন আমি ডাক্তার ছাড়া আমি গরু ডেলিভারি করে দিতে পারি, ডাক্তার ছাড়া আমি ভিটামিন, ভ্যাকসিন, সুই টুই এইগুলো ব্যবহার করতে পারি। শুধু আমি পারি না একটাই, ওই কৃত্রিম যে প্রজননটা, সেটা আমি হয়তো পারি না। তাছাড়া ইনশাল্লাহ বাচ্চা ডেলিভারি এটা অলরেডি ছোটখাটো আমাদেরকে বলা হয় একটা ডাক্তারের মধ্যে। সেই ক্ষেত্রে নতুন যারা শুরু করবে, খামার থেকে গরু কেনা উচিত না হাট থেকে কেনা উচিত, বা কোন ধরনের গরু কিনে খামার করা উচিত? না, আপনার হাটের গরু মোটেই কিনা সম্ভব না। কেন না? কেননা ওটার হাটে যে সমস্ত গরুগুলা যায়, বেশি অংশ যে সমস্ত গরুগুলা মানে খামার থেকে বাদ হয়ে যায়, রিজেক্ট গরুগুলা বার হয়ে যায়, সেগুলো কিন্তু হাটে নিয়ে তুলে অনেক জীবাণু থাকে, রোগ থাকে, ওগুলা কিন্তু হাটের থেকে খামারে আনা ঠিক না। এখন আপনি যদি প্রশিক্ষণ নেবেন সেটাও এক জিনিস, আর গরু যদি আপনার খামার করতে চান তাহলে খামার থেকে খামার তৈরি করা উচিত। দেখে শুনা ঘুরা ফিরা, একদিন যায় 5 দিন 10 দিন ঘুরে ফিরে একটা করে গরু কিনা টিকিনা, এইভাবে যদি যারা করবে তারাই লাভবান হতে পারবে। তাহলে আপনি তো মার্শাল্লাহ অনেকটা সফল, তা আপনার সফলতার অভিজ্ঞতা থেকে বলবেন কি যে নতুন খামারিরা কি দিয়ে, কোন ধরনের গরু দিয়ে শুরু করলে সফলতা অর্জন করতে পারবে? এখানে কিন্তু আপনি একটা বিরাট গুরুত্বপূর্ণ কথা বলছেন, কারণ আমাদের ঢাকা যারা খামারি করবে, ঢাকা গ্রামের কথা বলছি না, ঢাকা খামারি করবে, অন্তত মিনিমাম 18 হইতে 20 বা 16 হইতে সর্বনিম্ন 14-16 লিটার দুধের নিচে ঢাকা খামার যারা করবে তাদের পুষবে না। কারণ একটা গরুর পিছনে প্রতিদিন মিনিমাম 500 টাকা খরচ আছে। তা 500 টাকা যদি খরচ হয়, আমরা খামারি যারা
দুধ তো একেবারে অল্প দামে বিক্রি করতে হয় আমাদের, মনে হয় যে আমরা পারি না, ফেলে দিই। 55 টাকা হারে আমাদের বিক্রি করতে হয়, অথচ খাবার যে পরিমাণে দামে কিনতে হয়, এখন খামারের প্রতিটা খাবারের দাম হয়েছে প্রায় দ্বিগুণ। এখন ওই হিসেবে আমাদের লসের মধ্যে, আমাদের শুধু এখন এই বাচ্চাগুলা বছরে একটা পাই, এতে আমাদের লাভবান। আর এখন তো আমাদের কি বলবো, এখন বর্তমান সরকার তো আগে যে আমরা দেখছি বা আমার বয়সে আমি অনুদান পাইছি, প্রতি বছরে আমরা অনুদান পাইছি, প্রতিটা গরুর পিছনে 7,000, 8,000, 10,000 করে আমরা অনুদান পাইছি। সে অনুদান পরিশোধ করতে হয় নাই। এটা খামারিদেরকে বা যারা গৃহস্থদেরকে এটা সরকার এটা দিত আনন্দ উৎসাহী হওয়ার জন্য, ব্যবসামুখী হওয়ার জন্য। এখন বর্তমানে এটা আমরা পাচ্ছি না। আর খাবার দাবারের দ্রব্যমূল্যের দাম অনেক বাড়তি, সব দিকে বিবেচনা করে এখন বলা চলে এখন আমরা ঐতিহ্যবাহী টিকে রাখার জন্য ধৈর্য ধরে আমরা টিকে আছি। আচ্ছা, তো এই যে আপনি বললেন খাবার দাবারের দাম বেশি, তো আসলে খাদ্যের খরচ কমানো যায় কিভাবে, সেই বিষয়ে একটু বলবেন আমাদের। খাদ্যের দামটা কিভাবে কমানো যাবে বলেন, এটা প্রশ্নের উত্তর কিন্তু আমি বেশি করে ঘাস চাষ করতে পারেন না। এখন ব্যাপারটা হলো কি, যেমন আমার যদি খেরের প্রয়োজন হয় তাহলে আমার ধানই খেত করা উচিত। ধান ক্ষেত থেকে আমার কি কি পাওয়া যাবে, ধানের চালটা পাওয়া যাবে, ওটাই ভাঙে আমি গুঁড়ো করে দিতে পারবো। ওর এখান থেকে যে কুড়োটা হবে সেই কুড়োটা আমি খাওয়াইতে পারবো। ওর যে ছালগুলো আসবে সেই ছাল দিয়ে আমি চলতে পারবো, এবং যে খ্যারগুলো হবে ওটা আমার গরু খাইতে পারবে। আর বেশি বেশি ঘাস যদি চাষ করা যায়, গরুর মেন প্রয়োজন জিনিসটা হলো কিন্তু ঘাস। ঘাসের অপর নাম হলো গরু, গরুর অপর নাম হলো ঘাস, আমি যতটা বুঝি আর কি। ঘাসের দরকার। এখন ঢাকা শহর তো আপনার ঘাস তো সংকট, এই জন্য খাবার উপরে নির্ভর করতে হয় আমাদের। না, সেক্ষেত্রে আমি যেটা বলছি যে আসলে নতুনদের জন্য, যে ধরেন বেকার ঘুরে বেড়ায় বা কোনো কাজকর্ম পায় না বা কিছু টাকা আছে খামার করতে চায়, তারা যদি 2-4টা গরু কেনে আসলে সংসারে হাল ধরা সম্ভব হবে কিনা এখনকার বাজারে? জি, আপনার এখন ব্যাপার হলো কি, 2-3টা গরু যদি কোনো ছেলে বেকারত্ব জীবন পার করতে চায়, কারণ আমাদের এই দেশে কি হবে বলেন, এখন 2-5 লাখ টাকা তো কোনো ব্যবসা বাণিজ্য হয় না। এখন যদি 2-4টা গরু কিনা যদি তার জীবন সে উন্নতি করতে চায়, তাহলে অন্য অন্য কাজের জীবন, এটার মধ্যে একটা জিনিস কি, মান নাই, লস নাই। এখন লস বলতে, এখন আপনি গরু আইনা যদি ঠিক মতো লালন পালন না করতে পারেন, খাবার দাবার না দিতে পারেন, না খাওয়াইতে পারেন, বা দুধটা ঠিক মতো না বেচতে পারেন, তো আপনার লস হবে। তো লস হলে তো আপনার প্রতিষ্ঠান টিকবে না। তবে আমাদের জন্য আমি যেটা বলি, যেমন আমার এখন বয়স প্রায় 60-এর মতো হয়ে গেছে। এখন আমি অন্য মনে করি যে অন্য কাজের চাইতে আমি একটা লোক নিয়ে বা 2টা লোক নিয়ে আমি যদি এই ব্যবসা পরিচালনা করি, তাহলে মাসে 30-40 হাজার টাকা আমার ইনকাম আমার থাকবে। তার মানে এই কথায় বোঝা গেল যে গরু লালন পালন যদি সঠিকভাবে পরিচর্যা করা যায়, তাহলে এই সেক্টরে লস না, লাভ অবশ্যই। না, অবশ্যই। আর কিছু লাভ না হোক, অন্তত একটা বাচ্চা হবে বছরে। আপনি সব লস দিয়ে যদি আপনি একটা বাচ্চা পান বছরে, সে বাচ্চাটা মিনিমাম 50-60 হাজার বিক্রি হবে, একেবারে ম্যাক্সিমাম 50-60 হাজার বিক্রি হবে। তো এখন কোথায় বলেন, এখন যে আপনার খাবার থেকে বছরে কয়টা বাচ্চা বিক্রি করেন? এখন আমি কিন্তু বলছি যে আমার আরেকটা রেকর্ড আছে, যে এই যে এখন যে গরুগুলো দেখছেন, এই গরু কিন্তু আমার গরু না, আমার কিন্তু আরো গরু আছে। আচ্ছা, আরো গরু বলতে আমার ওখানে হরিরামপুর আমার জন্মস্থান, 43 নং হরিরামপুর আমার জন্মস্থান। ওখানে আমার 18 কাঠার বাড়ি, ও বাড়িটা আমি ভাঙছি, ওখানে একটা বিল্ডিং হবে, এই জন্য খামারটা আমি স্থান পরিবর্তন করে নিয়ে আসছি। ওখানে থাকলে আমার আরো গরু ছিল, তখন আমার আরো গরু ছিল। আচ্ছা, তখন আমার মনে করেন এটাকে মিনিমাম যদি 14-15টা গরু দুধ খামারে রাখা যায়, তাহলে তার কোনো লস নাই, এটা দিয়ে সে চলতে পারবে, সুন্দরভাবে চলতে পারবে। জি, একেবারে সুন্দরভাবে জীবন চালিয়ে যেতে পারবে। আচ্ছা, তো আপনার সাথে যদি আসলে কেউ একটু যোগাযোগ করতে চায়, বা এই যে ঢাকার আশেপাশে তো আপনার খামার 55 টাকা করে দুধ বিক্রি করছেন, আসলে খুচরা কত করে বিক্রি করেন খামার থেকে যে নিয়ে যায়? ওরা বিক্রি করে 80 টাকা। না, আপনার খামার থেকে যে সরাসরি নিয়ে যায়? এখন ব্যাপারটা হলো সরাসরি যদি নিয়ে যায় তাহলে হয়তো এখানে কিন্তু আমি বলছি কথাটা, যে যারা আমার দুধটা দোয়ায় নেয় তাদের জন্য 55 টাকা। আচ্ছা, আর এখান থেকে যদি সরাসরি এসে কেউ কালেকশন করে নিয়ে যায়, তার দামটা কিন্তু 70 টাকা। 70 টাকা। আর আমি কিন্তু খুচরা বিক্রি করি 80 টাকা। আচ্ছা, তো কেউ আপনার কাছ থেকে একটু দুধ নিতে চাইলে আপনার মোবাইল নাম্বারটা কি দিয়ে যাবে? হ্যাঁ, আমার নম্বর তো আমার ইসে আছে। জি, তো এরপরে যদি আপনি মুখে জানতে চান আমি বলতে পারি। কিন্তু আগে একটু বলে নিচ্ছি, নাম্বারটা দিলে অনেক ফোন আসে, অসংখ্য ফোন আসে, তো নাম্বারটা কি দিতে ইচ্ছা কিনা?
অবশ্যই আমার যেহেতু একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, জি। আমার তো এই হিসেবে ভিজিটিং কার্ড করে আমাকে সারা জি, তো আপনার নাম্বারটি বলেন। করে দেওয়া উচিত। জি কারণ মোবাইল তো নাম্বারের জন্যই তো মোবাইল, জি জি এখন যোগাযোগের ব্যবস্থার জন্যই তো মোবাইল। অবশ্যই অবশ্যই। আগে এমন সময় গেছে যে একজনের সাথে, যেমন আমি এখন বর্তমানে যে বাকসাতলা, জি এখন আমার বাড়ি পর্যন্ত যদি মোবাইল না থাকতো, এই যুগটি যদি মোবাইলের ব্যবহার যদি না থাকতো, তাহলে তো আমি মনে করেন আমার বাসা পর্যন্ত সংবাদ দিতে আমার লাগতো 1 ঘন্টা। তা এখন তো আমি মিনিটের মধ্যে আমার বাসার সাথে যোগাযোগ হইতেছে, যে এখন আমার কন্ট্যাক্ট নম্বরটি তো জরুরি। জি, তো আপনার নাম্বারটাই বলেন। হ্যাঁ, আমার নম্বরটা 017-111-63960। আপনার পুরো নামটা বলে দেন। আমার নাম হলো শেখ মোহাম্মদ সালাউদ্দিন। সালাউদ্দিন ভাই, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি, আমার তরফ থেকে আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা অনেক কষ্ট করে অনেক দূর থেকে আসছেন। কোথা থেকে আসছেন আমি ভালোভাবে জানি না, আমরা এখন আসছেন। চ্যানেল এবিটিভি মিক্স, এবিটিভি বাংলা থেকে আপনাদেরকে সুপ্রিয় অসংখ্য চ্যানেল। ধন্যবাদ। আর আশা করি এইভাবে যদি আপনারা বিষয়টা প্রচারে, কিন্তু প্রসার, হ্যাঁ, যত প্রচার হবে তত প্রচার হবে। যত প্রসার হবে তত প্রচার হবে। জি, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সম্মানিত দর্শক, আমরা এই যে সুন্দর একটি খামার আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। কতটুকু তথ্য দিতে পারলাম, কতটুকু আনন্দ দিতে পারলাম, কতটুকু বিনোদন দিতে পারলাম সেটা জানি না। তো ভিডিওটি যদি আপনাদের অবশ্যই ভালো লেগে থাকে, তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার দিতে ভুলবেন না। এই প্রত্যাশাটুকুই থাকে আপনাদের কাছে। আমাদের এই ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।